ভুল তো মানুষই করে, আর আমিও তো একটা মানুষ, তাই আমারও কাছে এরকম একটা ভুল হয়ে গেছে। তুমি আমাকে ক্ষমা করো প্লিজ। তুমি ক্ষমা না করলে আমি কার কাছে যাব বলো? তোমাকে ছেড়ে আসার পর আমি বুঝতে পারছি যে আমি অনেক মূল্যবান একটা জিনিস হারিয়ে ফেলেছি। জীবনের মূল্যবান জিনিস হারিয়ে যাওয়ার যে এত কষ্ট, তা আমি বুঝছি। তোমাকে ছাড়া প্রতিটা মুহূর্ত ফাঁকা লাগে আমায়। সারাদিন কি করব কিছুই ভেবে পাই না, শুধু তোমার কথা মনে চলে আসে। চোখ বন্ধ করলেই শুধু তোমাকে দেখি। কোনো কাজ ঠিক মতো করতে পারি না, তাই ভাবলাম তোমাকে ছাড়া আমি কখনো একা থাকতে পারবো না, তাই ফিরে এলাম। আমার উপর আর রাগ করো না, তোমাকে আর কখনো কষ্ট দিব না। মৃত্যু ছাড়া কখনো তোমায় ছেড়ে যাব না। প্লিজ আর অভিমান করো না। তুমি ছাড়া আমার জীবনে কোনো পূর্ণতা পায় না। এখন তুমিই আমার সব, আর তুমিই আমার পৃথিবী।